আমরা আলোচনা করব হচ্ছে আমাদের অ্যামিনের ক্ষারধর্মিতা নিয়ে। অ্যামিনের ক্ষারধর্মিতা নিয়ে আলোচনা করার আগে আমরা যদি অ্যামিনের স্ট্রাকচারের দিকে লক্ষ্য করি, আমাদের অ্যামিনের স্ট্রাকচারটা কেমন হবে। সো আমরা সবাই জানি যে আমাদের অ্যামিনের সাধারণ স্ট্রাকচার হচ্ছে RNH2, যা কিনা হচ্ছে আমাদের একটা 1 ডিগ্রি অ্যামিন। আমরা যদি একটু নজর করি যে অ্যামিনের স্ট্রাকচারটা কীভাবে আসলো, সো এদের রুটটা কিন্তু আসলে অ্যামোনিয়া থেকে। অ্যামোনিয়ার সাধারণ সংকেত হচ্ছে NH3, এটাও আমরা জানি। সো এটা যদি আমরা একটু খেয়াল করি এর স্ট্রাকচারটা, যে আমাদের নাইট্রোজেনের 3 পাশে 3টা হাইড্রোজেন বন্ড করে আছে। সো নাইট্রোজেনের একটা হাইড্রোজেনকে যদি আমরা একটা অ্যালকাইল গ্রুপ দ্বারা রিপ্লেস করে দিই, তাহলে সেখান থেকে আমরা পাবো হচ্ছে 1 ডিগ্রি অ্যামিন। আমরা যদি 2টা অ্যালকাইল গ্রুপ দ্বারা রিপ্লেস করি, এখান থেকে পাবো আমরা 2 ডিগ্রি অ্যামিন। আমরা যদি 3টা অ্যালকাইল গ্রুপ দ্বারা রিপ্লেস করি, তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে 3 ডিগ্রি অ্যামিন। সো আমরা 1 ডিগ্রি অ্যামিন, 2 ডিগ্রি অ্যামিন, 3 ডিগ্রি অ্যামিন, আমরা কিন্তু অ্যামোনিয়া থেকে আসলে এদের উৎপন্নটা হয়েছে নর্মালি। আচ্ছা, এখন যদি আমরা নেচারের দিকে লক্ষ্য করি, আমরা যদি দেখি যে অ্যামোনিয়ার হচ্ছে কি, আমরা সবাই জানি যে অ্যামোনিয়াটা হচ্ছে লুইস বেস বা লুইস ক্ষার। কেন অ্যামোনিয়া লুইস ক্ষার? কারণ হচ্ছে অ্যামোনিয়ার একটা লোন পেয়ার আছে, সে কী করতে পারে, তার এই লোন পেয়ারটা দান করতে পারে। আমরা জানি যারা হচ্ছে একজোড়া লোন পেয়ার দান করতে পারে বা যা একজোড়া ইলেকট্রন দান করতে পারে, তারা হচ্ছে কি, তারা হচ্ছে লুইস ক্ষার। সো অ্যামোনিয়া হচ্ছে একটা লুইস ক্ষার। সো যেহেতু আমাদের অ্যামিনগুলোর উৎপন্নীয় আমাদের এই অ্যামোনিয়া থেকেই হয়েছে, তার মানে আমরা বলতে পারি যে আমাদের অ্যামিনগুলো হচ্ছে লুইস ক্ষার, এক ধরনের লুইস ক্ষার, তার মানে হচ্ছে এদের ক্ষারধর্মিতা প্রদর্শন করবে। এখন কোশ্চেন হচ্ছে কোন অ্যামিনটা সবচেয়ে বেশি ক্ষারধর্মিতা প্রদর্শন করবে। আমরা যদি সেই ক্রোমোটার দিকে একটু লক্ষ্য করি, 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রির মধ্যে আমরা যদি খেয়াল করি যে আমাদের 3 ডিগ্রি অ্যামিনের ক্ষেত্রে আমাদের 3টা অ্যালকাইল গ্রুপ আছে। সো যেহেতু আমাদের মেইনলি ক্ষারধর্মিতাটা আমরা ফোকাস করবোই মেইনলি কোন অ্যামিনটা কত সহজে তার ইলেকট্রনকে ডোনেট করতেছে, কোন অ্যামিনটা কত সহজে তার নাইট্রোজেনের লোন পেয়ারটাকে ছেড়ে দিচ্ছে। যে অ্যামিনটা আমার যত সহজে নাইট্রোজেনের লোন পেয়ারটাকে ছেড়ে দিতে পারবে, সে তত বেশি ইজিলি ক্ষারধর্মিতা প্রদর্শন করবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 3 ডিগ্রি অ্যামিনের বেলায় 3 দিক থেকে হচ্ছে আমাদের নাইট্রোজেনের দিকে ইলেকট্রন আসতেছে। সো যেহেতু সে বেশি ইলেকট্রন রিচ, তার মানে কি এর যে লোন পেয়ারটা আছে সেটা ইজিলি ইলেকট্রন দিয়ে দিতে পারবে, ইলেকট্রন ছেড়ে দিতে পারবে। 2 ডিগ্রির বেলায় হচ্ছে 2 দিক থেকে আসতেছে, কারণ আমরা সবাই জানি যে ইলেকট্রন আমাদের অ্যালকাইল গ্রুপগুলো হচ্ছে ইলেকট্রন ডোনেটিং গ্রুপ। আর 1 ডিগ্রির বেলায় হচ্ছে আমাদের 1 দিক থেকে আসতেছে, হচ্ছে 3 ডিগ্রি, 2 ডিগ্রি, 1 ডিগ্রি। কিন্তু আমরা বাস্তবে এই অর্ডারটা আমাদের হয় না। বাস্তবে আমাদের যে অর্ডারটা হয়, আমাদের 2 ডিগ্রি, 3 ডিগ্রি, 1 ডিগ্রি, এটা হচ্ছে আমাদের কারেক্ট অর্ডার। এখন প্রশ্ন হচ্ছে কেন এটা কারেক্ট, কেন এটা ইনকারেক্ট। তার কারণ হচ্ছে আমরা 3 ডিগ্রি অ্যামিনের বেলায় আমরা দেখতে পাই যে আমাদের যেহেতু 3 দিক থেকে ইলেকট্রন দিচ্ছে, আমাদের নাইট্রোজেনের ভেতরে আমাদের এক ধরনের স্টেরিক হিন্ড্রেন্স বা স্থানিক বাধা দেখা যায়, মানে এক ধরনের বাধা দেখা যায়, যার কারণে হচ্ছে আমাদের ক্ষারধর্মিতা কমে যায়। তার মানে আমরা যদি খেয়াল করি যে আমাদের চেঞ্জটা কিন্তু আলটিমেটলি 2 ডিগ্রি আর 3 ডিগ্রির মাঝে হচ্ছে, আমাদের 2 ডিগ্রি আর 3 ডিগ্রির মাঝে হচ্ছে। তার মানে আমাদের 2 ডিগ্রির বেলায় যেহেতু স্থানিক বাধাটা কম থাকে, তার মানে 2 ডিগ্রি হচ্ছে আমাদের সবচেয়ে বেশি ক্ষারধর্মিতা প্রদর্শন করে। তার মানে আমাদের রাইট অর্ডার হচ্ছে 2 ডিগ্রি, 3 ডিগ্রি, 1 ডিগ্রি। তাহলে এখানে আমাদের মেইন রিজন, আমাদের এই যে একটা ব্যতিক্রম হলো, এই ব্যতিক্রমের মেইন রিজনই হচ্ছে আমাদের স্থানিক বাধা। তার মানে আমরা লিখতে পারি আমাদের স্থানিক বাধার জন্য আমাদের অ্যামিনের ক্ষারধর্মিতার চেঞ্জ হয়। তার মানে স্থানিক বাধার জন্য কিন্তু আমাদের মেইনলি অ্যামিনের ক্ষারধর্মিতা চেঞ্জ হয়। নর্মালি আমাদের 3 ডিগ্রি হওয়ার কথা ছিল আমাদের নর্মাল লজিক অনুসারে, কিন্তু আমাদের স্থানিক বাধার জন্য এই অর্ডারটা চেঞ্জ হচ্ছে বা এর ব্যতিক্রমতা আমরা লক্ষ্য করতে পারছি। এখন আমাদের এইখানে আমরা হিসেবে আমরা অ্যালকাইল গ্রুপকে কনসিডার করছি, আমরা হিসেবে যদি আমরা কোনো অ্যারাইল গ্রুপকে কনসিডার করতাম, আমরা যদি একটা এক্সাম্পল নিই তাহলে ক্লিয়ার হয়ে যাব। এই এক্সাম্পলটার দিকে যদি একটু লক্ষ্য করি, আমরা এই এক্সাম্পলের ক্ষেত্রে অ্যামিনের ক্ষারধর্মিতার ক্রমটা কেমন হবে। আমরা যদি খেয়াল করি যে এই এক্সাম্পলে আমাদের অ্যালকাইল অ্যামিনো আছে, অ্যারাইল অ্যামিনো আছে, সেই ক্ষেত্রে আমাদের অ্যামিনের ক্ষারধর্মিতার ক্রমটা কেমন হবে। আসলে আমাদের অ্যালকাইল অ্যামিন এবং অ্যারাইল অ্যামিন, এই দুইটা অ্যামিন যখন থাকবে, তখন আমাদের অ্যারাইল অ্যামিনের ক্ষারধর্মিতার ক্রম ডেফিনেটলি অ্যালকাইল অ্যামিন থেকে কম হবে। প্রশ্ন হচ্ছে কেন কম হবে। তার কারণ হচ্ছে আমরা যেহেতু অ্যালকাইল অ্যামিন গ্রুপটা যেহেতু আমাদের কি বেশি ভারী, তার মানে কি সে স্থানিক বাধাটা বেশি দেবে, যার কারণে আমাদের অ্যারাইল অ্যামিনগুলা অ্যালকাইল অ্যামিনের চেয়ে অনেক বেশি কম ক্ষারধর্মিতা প্রদর্শন করবে। তার মানে আমাদের এখানে অর্ডারটা হবে প্রধানত আমাদের 2 ডিগ্রি,
আমাদের 2 ডিগ্রি অ্যামিন, তারপরে হচ্ছে আমাদের 3 ডিগ্রি অ্যামিন, তারপরে হচ্ছে আমাদের মিথাইল অ্যামিন, তারপরে হচ্ছে আমাদের অ্যামোনিয়া, তারপরে হচ্ছে আমাদের অ্যারাইল অ্যামিন, মানে হচ্ছে আমাদের অ্যানিলিন। তার মানে আমাদের অ্যারাইল অ্যামিনের ক্ষারধর্মিতা হচ্ছে সবচেয়ে কম হবে। আমরা যদি এখন এই এক্সাম্পলের দিকে লক্ষ্য করি, আমাদের এই এক্সাম্পলে কী আছে? আমাদের এই এক্সাম্পলে হচ্ছে আমাদের অ্যানিলিন, ডাইমিথাইলামিন, ট্রাইমিথাইলামিন, আমাদের হচ্ছে মিথাইলামিন এবং অ্যামোনিয়া আছে। তার মানে হচ্ছে আমাদের অ্যালকাইলামিন এবং অ্যারাইলামিন দুইটাই আছে। সো যখন আমাদের এরকম কেস থাকবে অ্যালকাইলামিন এবং অ্যারাইলামিন আছে, তখন আমরা কোন গ্রুপগুলোকে বেশি ক্ষারধর্মিতা হিসেবে কাউন্ট করব? আমাদের একটা জিনিস কথা মনে রাখবো, সেটা হচ্ছে অ্যালকাইলামিনগুলো হচ্ছে আমাদের সবচেয়ে বেশি ক্ষারধর্মিতা প্রদর্শন করে অ্যারাইল অ্যামিনের থেকে বা অ্যারোমেটিক অ্যামিনের থেকে। এন্ড প্রশ্ন হচ্ছে কেন? কারণ আমাদের অ্যারোমেটিক অ্যামিনগুলো হচ্ছে কম ক্ষারধর্মিতা প্রদর্শন করে, কারণ হচ্ছে তাদের স্টেরিক হিন্ড্রেন্স। আমাদের অ্যারোমেটিক অ্যামিনের স্টেরিক হিন্ড্রেন্স হচ্ছে সব থেকে বেশি। তার কারণ কি? কারণ তাদের অ্যারোমেটিক গ্রুপটা যেহেতু অনেক বড় আমাদের অ্যালকাইল গ্রুপ থেকে, যেহেতু আমাদের অ্যালকাইল গ্রুপ থেকে আমাদের অ্যারাইল গ্রুপটা অনেক বেশি বড়, অনেক বেশি বাল্কিয়ার, যার কারণে হচ্ছে আমাদের অ্যারোমেটিক অ্যামিন বা অ্যারাইল অ্যামিনগুলো অ্যালিফেটিক অ্যামিন থেকে বা অ্যালকাইল অ্যামিন থেকে কম ক্ষারধর্মিতা প্রদর্শন করে। এখন যদি আমরা অর্ডারটা করি আমাদের, তাহলে আমরা তো জানি আমাদের মেইন অর্ডারটা কি। আমাদের মেইন অর্ডারটা হচ্ছে আমাদের 2 ডিগ্রি, 3 ডিগ্রি, 1 ডিগ্রি, দেন হচ্ছে আমাদের অ্যামোনিয়া। তার মানে অ্যামোনিয়ার থেকেও আমার কম ক্ষারধর্মিতা প্রদর্শন করবে কারা? অ্যামোনিয়ার থেকেও কম ক্ষারধর্মিতা প্রদর্শন করবে হচ্ছে আমাদের অ্যারোমেটিক অ্যামিনগুলো। তার মানে আমরা যদি এই শর্টকাটটা একটু মাথায় রাখি, তাহলে হচ্ছে আমাদের যে কোনো অ্যামিনের প্রবলেম দিলে আমরা সলভ করতে পারবো। অ্যামিনের যে কোনো ক্ষারধর্মিতার প্রবলেম দিলে আমরা এই শর্টকাটটা ফলো করলে তা সলভ করতে পারবো। এখন আমরা যদি উপরের এক্সাম্পলটা দিকে খেয়াল করি, তাহলে কোনটার ক্ষারধর্মী সবচেয়ে বেশি হবে, কোনটার কম হবে? তাহলে আমরা যদি অর্ডারটা করি এই এক্সাম্পলে, তাহলে আমরা দেখতে পারবো আমাদের ডাইমিথাইল অ্যামিনের ক্ষারধর্মিতা হচ্ছে সবচেয়ে বেশি, তারপরে হচ্ছে আমাদের ট্রাইমিথাইল অ্যামিন, তারপরে হচ্ছে আমাদের মিথাইল অ্যামিন, তারপরে হচ্ছে আমাদের অ্যামোনিয়া, আর সবচেয়ে কম হবে হচ্ছে আমাদের অ্যানিলিনের। আমরা যদি এই এক্সাম্পলের দিকে খেয়াল করি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের শুধু অ্যারোমেটিক অ্যামিন যদি থাকে, তাহলে আমাদের অ্যামিনের ক্ষারধর্মিতা কেমন হবে। তো তোমরা এই সংকেতগুলো থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা দেখতে পাচ্ছি জাস্ট আমাদের এগুলো কিন্তু আমাদের 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যামিন, জাস্ট আমাদের অ্যালকাইল গ্রুপের জায়গায় হচ্ছে অ্যারাইল গ্রুপ। এটা হচ্ছে আমাদের অ্যানিলিন, আমরা জানি। আর এটা হচ্ছে আমাদের বাইফিনাইল অ্যামিন, এটা হচ্ছে আমাদের ট্রাইফিনাইল অ্যামিন, মানে হচ্ছে আমাদের বেনজিনের অ্যালকাইল গ্রুপগুলো জাস্ট একটা বেনজিন রিং দ্বারা রিপ্লেস হয়েছে। এখন আমরা তো অ্যারাইল অ্যামিনের ক্ষেত্রে বা অ্যারোমেটিক অ্যামিনের ক্ষেত্রে একটা কিওয়ার্ড মাথায় রাখছি, সেটা হচ্ছে আমাদের অ্যারাইল অ্যামিনগুলো হচ্ছে সবচেয়ে কম ক্ষারধর্মিতা প্রদর্শন করে, আমাদের অ্যামোনিয়া থেকেও কম ক্ষারধর্মিতা প্রদর্শন করে। কেন করে? কারণ হচ্ছে তাদের বাল্কিয়ার গ্রুপ। আমরা যদি খেয়াল করি আমাদের যে ট্রাইফিনাইল অ্যামিন আছে, সেখানে কিন্তু আমাদের 3টা অ্যারাইল গ্রুপ আছে, 3টা বেনজিন রিং আছে। তার মানে এর স্টেরিক হিন্ড্রেন্স সবচেয়ে বেশি হবে, আমার সবচেয়ে বেশি হবে। যেহেতু স্টেরিক হিন্ড্রেন্স সবচেয়ে বেশি হবে, তার মানে কি আমাদের বেসিক নেচার সবচেয়ে কম হবে, তার মানে তার বেসিসিটি বা ক্ষারধর্মিতা সবচেয়ে কম হবে। তার মানে আমরা মেনলি আমাদের কিওয়ার্ডটাই ছিল আমাদের স্টেরিক হিন্ড্রেন্সের উপর বেস করে আমাদের ক্ষারধর্মিতার ব্যাখ্যাটা দেবো। সো 3 ডিগ্রি অ্যামিনের ক্ষারধর্মিতা সবচেয়ে কম, তো 2 ডিগ্রিটা কি তার থেকে একটু বেশি, আর 1 ডিগ্রিটা এর থেকে একটু বেশি। তার মানে কেন বেশি? কারণ হচ্ছে এদের স্টেরিক হিন্ড্রেন্স 3 ডিগ্রির চেয়ে কম। তার মানে আমরা যদি এর অর্ডারটা করি, তাহলে এর অর্ডারটা হচ্ছে আমাদের অ্যানিলিনের সব থেকে বেশি, তারপর হচ্ছে বাইফিনাইল অ্যামিন, তারপরে হচ্ছে আমাদের ট্রাইফিনাইল অ্যামিন। সো এইভাবে হচ্ছে আমরা স্টেরিক হিন্ড্রেন্সের উপর বেস করে মেনলি আমাদের ফোকাস রাখতে হবে স্টেরিক হিন্ড্রেন্স। আমরা যে অর্ডারটা মাথায় রাখছি সেই অর্ডারটার পাশাপাশি আমরা স্টেরিক হিন্ড্রেন্সের ব্যাপারটা একটু কনসিডার করব, তাহলে হচ্ছে আমরা যে কোনো অ্যামিনের ক্ষারধর্মিতার ক্রমটা ইজিলি করতে পারবো।